আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসলে একটু অন্যরকম ভিডিও করতে আসছি। থাম্বনেইল দেখে তো বুঝে গেছেন আমি আজকে ফর দ্য ফার্স্ট টাইম মেট্রো রেলে চড়বো। এই কারণে ও আচ্ছা, উনিও প্রথমবার। তো এখন এতদিন পরে আসার মধ্যে মানুষ বলে না সবুরে মেওয়া ফলে, তো সেরকম একটা ব্যাপার যে সবগুলো স্টেশন চালু হয়ে গেছে মোটামুটি, মানে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 9টা স্টেশন। তো এই কারণে আর কি আসা। তো চলেন যাই, দেখি পুরো এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন যাইতে যাইতে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। তো চলেন যাই। তো আমাদের যাত্রা শুরু হয়েছিল উত্তরা উত্তর স্টেশন থেকে। প্রত্যেকটা স্টেশনে 3 তলা, আর 2 তলা থেকে আপনাকে টিকিট কাটতে হবে এবং 3 তলা থেকে ট্রেন ছাড়বে। বিশ্বের অন্যান্য দেশের আধুনিক মেট্রো রেলে যে ধরনের সুযোগ সুবিধা থাকে, আমাদের ঢাকা মেট্রোতেও ঠিক সেসব সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো প্রথমবারের মতন ভেন্ডিং মেশিনে টিকিট কাটার অভিজ্ঞতা দেখছেন আপনারা আমার। টিকিট কাটার পর এবার আমরা প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। তুমি ওই দিকে খেয়াল রাখো, তো খেয়াল রাখো। গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম উত্তরা সেন্টার। This train is bound for Agargaon. Next station is Uttara Center. তো আপনারা মেট্রো রেলের যাত্রা উপভোগ করতে থাকেন, আর এর মাঝে আমি আপনাদেরকে ঢাকা মেট্রো রেল নিয়ে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। 2013 সালে অতি জনবহুল আমাদের এই ঢাকা নগরীতে ক্রমবর্ধমান যানবাহন সমস্যা ও যানজট কমিয়ে আনার লক্ষ্যে ঢাকায় মেট্রো রেল স্থাপনের পরিকল্পনা করা হয়। Uttara Center. Doors will open on the left. Please mind the gap.
2016 সালে ঢাকায় নির্মিতব্য মেট্রো রেলের লাইনের সংখ্যা 3টি থেকে বাড়িয়ে 5টি করা হয় এবং প্রথম পর্যায়ে নির্মাণের জন্য উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত 21.26 কিলোমিটার দীর্ঘ MRT 6 লাইন নির্বাচন করা হয়। আগারগাঁও পরের স্টেশনের নাম উত্তরা দক্ষিণ। This train is bound for এবং এই লক্ষ্যে 2016 সালের 26শে জুন উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে MRT 6 লাইনের নির্মাণ কাজ শুরু হয়। উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। উত্তরা সাউথ। Doors will open. জাইকা ও ডিএমটিসিএল 2030 সাল নাগাদ 128 কিলোমিটার দৈর্ঘ্যের মোট 6টি মেট্রো রেল নির্মাণের পরিকল্পনা করেছে। এই নেটওয়ার্কে 51টি উড়াল স্টেশন ও 53টি ভূগর্ভস্থ স্টেশন থাকবে। 6টি লাইন মিলিতভাবে দিনে 47 লক্ষ যাত্রী পরিবহন করতে পারবে। গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম পল্লবী। This train is bound for Agargaon. Next station is Palluri. পল্লবী। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। পল্লবী। Doors will open on the left. Please mind the gap. মিরপুর 11। This train 28শে ডিসেম্বর 2022 সালে MRT 6 লাইন দিয়াবাড়ি থেকে আগারগাঁও অংশ বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন, যা 29শে ডিসেম্বর 2022 থেকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। মিরপুর 11। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মিরপুর 11। Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম মিরপুর 10। শুরুতে
আগারগাঁও থেকে ছেড়ে ট্রেন শুধুমাত্র উত্তর দিয়াবাড়ি স্টেশনেই থামতো। পরবর্তীতে ধাপে ধাপে প্রত্যেকটি স্টেশন চালু করে এখন উত্তর থেকে আগারগাঁও পর্যন্ত মোট 9টি স্টেশন চালু হয়েছে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। মিরপুর 10 Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম কাজীপাড়া। MRT-6 এর মোট প্রকল্প ব্যয় ধরা হয় 21,985 কোটি 59 লাখ টাকা। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কাজীপাড়া। Doors will open on the left. Please mind the ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম শেওড়াপাড়া। This train is bound for Agargaon. Next station is Sheorapada. ট্রেনটির গন্তব্যস্থল আগারগাঁও। পরের স্টেশনের নাম আগারগাঁও। This train is bound for Agargaon. Next station is Agargaon. MRT-6 লাইনের দ্বিতীয় পর্যায়ের আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত 2023 সালের জুলাই মাসে এবং কমলাপুর পর্যন্ত 2025 সাল নাগাদ চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। আগারগাঁও। তো 11:30টায় রওনা দিয়ে আমরা 11:47 আগারগাঁও পৌঁছে গেলাম। 9টা স্টপেজ দিয়ে ট্রেনটা মাত্র 17 মিনিটে আগারগাঁও। হ্যাঁ, তো বুঝতেছেন বাংলাদেশের জন্য অবিশ্বাস্য। তো মেট্রো রেলে আসলে সত্যি এটা অভাবনীয় ব্যাপার। এটা যারা আমরা পাশের দেশে বা অন্যান্য দেশে চলছি তারা তো জানি, বাট ঢাকায় আসলে এটা আমাদের কাছে এখন একটা ঘোরের মধ্যে আছি। হ্যাঁ, কারণ ঢাকা শহরতে এইভাবে আমরা ইউজ টু না। তো এই আর কি, চলেন ভিডিওটা নিচে যে শেষ করছি। আগারগাঁও স্টেশন একটু আপনাদেরকে দেখাই, চলেন। এই ছিল আমাদের প্রথমবারের মতন মেট্রো রেলের অভিজ্ঞতা আর কি বলবো, সুপার। আসলে এটা যখন কমলাপুর পর্যন্ত হয়ে যাবে তখন এর মজা আরও বাড়বে। মনে হয়েছে উড়ে উড়ে যাচ্ছে। হ্যাঁ, আর একটা ব্যাপার,
এটা যখন মানে রাতেও চলবে, আমার কেন জানি মনে হয় যে ঢাকা মেট্রোর আসল মজা আমরা রাত্রে বেশি মজা পাবো, কারণ রাস্তাঘাটে যখন আলোগুলো জ্বলবে তখন আরও বেশি মজা পাওয়া যাবে। তো শুরু হোক রাত্রে, আবার হয়তো বা কখনো উঠবো, তখনও আপনাদের সাথে শেয়ার করবো। দ্যাটস ইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, বন্ধুবান্ধবের সাথে শেয়ারও করতে পারেন। আর যারা আমাদেরকে ফেসবুক পেজ থেকে দেখছেন তার পেজটা ফলো করবেন, আর আমাদেরকে ইনস্টাগ্রামও ফলো করতে পারেন। আজকের মতন আল্লাহ হাফেজ।